স্টার্ট করুন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা দেখছেন অল্প আগে এই যে ফলটার কথা যে বলা হইতেছে, এই ফলটা কোরআন শরীফের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 3 হিসাবে ঘোষণা করেছেন যে এটা 3 ফল। আর আমরা একে ডুমুর বলি, আর অনেক ঘরোয়া ভাষায় একে খোকসা গাছবিলা বলে। এটার অনেক ফল, একটা অনেক গুণ, যার যত গুণ বলবো ততই কম। এর মধ্যে আপনি এরকম করে ফাটাইতে পারেন, ফাটানোর পরে দেখবেন ফলের ভিতরের অংশ এরকম। এর ভিতরে যে সুজির মতো যে দেখা যায় দানা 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 দানা, এই সুজিগুলো একদম কমপ্লিটলি ফালাই দিতে হবে। আর যে কোনো বাকি যে যতটুক থাকবে ততটুকু একদম সুন্দরভাবে থেতলাবেন। থেতলালের পরে 2 চামচ বা 3 চামচ রস হবে। এর মধ্যে এই রসটুক নিমখ দিয়া আপাতত যদি 10 বছর পুরানা কাশও থাকে তাহলে দিনে 3 বার করে পান করবেন। আপাতত 7 দিন পান করার পরে আর কাশ থাকবে না। আজকের জন্য এতটুকু, এর মধ্যে কোনো ধরনের সাইড ইফেক্ট নাই। আর যদি আপনাদের কোনো কিছু বলার আছে তাহলে বলুন, আমি ক্লিয়ারিফিকেশন দিচ্ছি। যদি মাঝখানের ওই ছোট দানা দানা কেউ যদি ভুলে খেয়ে ফেলে, তার জন্য তো ভীষণ ক্ষতি হতে পারে। না, এটা আসলে কোনো ক্ষতিও নাই, অনেকেও খায়, অনেকে কাঁচাও খায়। না, মাঝখানের যে ছোট ছোট দানাটা, না, তাও ক্ষতি হবে না, কোনো ক্ষতি নেই এর মধ্যে। অ্যাকচুয়ালি না খাওয়া ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝখানের দানাটা তাহলে না খাওয়াই ভালো আর হ্যাঁ কি, না? না খাওয়াই ভালো। আর এটা যদি কেউ ভাজি করে তো খাইতে পারবো, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে দানাগুলো ফালাইয়া খাবেন, এটা ভাজিও খাইতে পারে, কাঁচাও খাইতে পারে, সব ধরনের খাইতে পারে। তাহলে এটা কাশের জন্য উত্তম। হ্যাঁ, কাশের জন্য অতি উত্তম। উত্তম বিলাক হইলে হবে না, কিন্তু অতি উত্তম আর কি। আর এই কাজটা হয়তো আর ইন ফিউচার হবে না, তাই না? না, হবে না। এক কাম করেন, তাহলে ওই গোটাগুলা গোটাগুলা মানে ইসারার মানে হয়তো বহুতে খাইতে হয়তো টান পেতে পারে, যে এটা খামো, কেউ ভাববো যে আমি পাগলা হবো নাকি, বা কেউ আমার ব্রেনটা ইয়ে হবো নাকি। তাই ওইটা আপনি খাইয়া দেখান তো। ঠিক আছে, আমি এখনই খাই দেখা দিচ্ছি। কীভাবে সাফা করে নিতে লাগবে দেখেন। এই দেখেন কীরকমভাবে সাফা করতে হয়। আমি সাফা করে নিলাম সুন্দরভাবে। আপনারা বাড়িতে কেউ চাকু দিয়ে সাফা করতে পারবেন, সব কিছু দিয়ে সাফা করতে পারবেন, এর মধ্যে কোনো অবজেকশন নাই। আমি এখন আপনাদের সম্মুখে খাইয়ে দেখাচ্ছি, কোনো ধরনের অবজেকশন নাই। ঠিক আছে, একদম পরিষ্কার হয়েছে। এই সাইডটা আছে এরকম। আপনারা এরকম না খায়া আপনারা রস করে মোটামুটি 2 চামচ রস, আমি যেরকম ডাইরেক্ট খাচ্ছি এরকম ডাইরেক্ট না খায়া আপনি রস করবেন। রসটা নিমকের সঙ্গে গরম করে, হ্যাঁ হ্যাঁ 3 চামচ দিনে 3 টাইম, তাই না? দিনে 3 টাইম। আপনার 7 দিনের আমি ডোজ। একদম ডাইরেক্ট খাচ্ছি, আপনারা এরকম খাবেন না, রস করে খাবেন। এই দেখেন। ঠিক আছে, তাহলে এই গাছটা হয়তো কেউ চিনতে ভুল করতে পারে, তো ওনাকে সরাসরি এই গাছটাই আমি টোটাল দেখাই দিছি। হয়তো এই গাছগুলো ক্যাকড়ামাকড়া বেশি হয়, কখন বা ঝাপুরা হয়, তো অত্যন্ত গোটা ধরে। কিন্তু এই গাছটা নতুন হওয়ার জন্য তে ফলটা কম দেখাচ্ছে, কিন্তু ফলটা খুবই বড় সাইজের হয়েছে। কিন্তু ছোটো ছোটো হতে পারে, একে অঞ্চলভেদে খোকসাও বলে, আনকি অঞ্চলভেদে ডুমুর ফলও বলে, আর আমরা হাদিসের ভাষায় 3 ফলও বলে। আপনারা খাবেন, কোনো অসুবিধা নাই। আর ওইটা বিষয়ে যদি কেউ কম কিছু জানতে চান, আপনারা কমেন্টসে কিছু লিখতে পারেন, নাহলে মেল দেওয়া আছে আমার ডেসক্রিপশনে, ওখানেও আপনারা মেল করতে পারেন এর বিষয়ে। আপনার কাশের জন্য উত্তম ওষুধ, এর কোনো বিকল্প নেই। ঠিক আছে, আজকের জন্য এটুকুই।